সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব খুবই মজার একটা চিকেন ফ্রাই, যেটা করা যায় মাত্র 10 মিনিটে। চলুন তাহলে দেখে নিই। এই চিকেন ফ্রাইটা করার জন্য এখানে আমি আধা কেজির ওপরে মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটাকে একটু রেগুলার কাটে কেটে নিয়েছি। আপনারা পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি দিবেন, আর কম ঝাল পছন্দ করলে কম দিবেন। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, আর 1/4 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও দেওয়া যাবে। হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব 4 টেবিল চামচের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসটা খুবই জুসি হবে, ভেতর থেকে খুব সফট হবে আর উপরে হবে ক্রিসপি। সব কিছু দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব, আর এই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হবে। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে তাতে অল প্রেস করে দেবেন। এতে করে নতুন কোনো ভিডিও কিংবা ব্লগ দিলে সবার আগে দেখতে পারবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো সয়া সস, দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। হাফ কেজি মাংসের জন্য কিন্তু 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা হবে। ওখানে টেবিল চামচ ছিল, তাই হাফ চা চামচ ভুলে বলেছিলাম। তো যাই হোক, এখন এই যে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চাইলে আপনারা এটাকে ম্যারিনেট করতে পারেন, আবার চাইলে এটাকে ভেজেও ফেলতে পারেন। তো খুব কম কিছুক্ষণ আমি একটা সাইডে রেখে এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম দিয়ে এটাকে ফ্রাই করে নেব। তো একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট অনেকটা উৎসাহ যোগায় আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভিউয়ার্স, আমার এই ভিডিওর পাশাপাশি কিন্তু অন্য অন্য ভিডিওগুলো দেখবেন। তো এই দেখেন একদম কিন্তু পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে, এখন শুধু ভেজে নেওয়ার পালা। তো ভাজার জন্য আমি অলরেডি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি চেক করে নিব একটা টুথপিকের সাহায্যে। দেখতে পাচ্ছেন এই যে গরম হয়ে গেছে তেলটা। অনেক বেশি গরম তেলেও দেয়া যাবে না, আবার অনেক ঠান্ডা তেলেও কিন্তু দেয়া যাবে না। যখন হালকা এই যেরকম একটু গরম হবে তখন অল্প অল্প করে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। একসাথে গাদাগাদি করে অনেকগুলো চিকেন কিন্তু ভাজা যাবে না। আর এই চিকেনটাকে আমি 2টা স্টেপে ভাজবো, এতে করে কিন্তু ভিতর থেকে অনেকটা জুসি আর উপরে ক্রিসপি হয়। আপনারা চাইলে একবারেই এটাকে 10 মিনিট কুক করতে পারেন। এখানে 10 মিনিট যে চিকেন ফ্রাইয়ের কথা বলা হয়েছে সেটা শুধুমাত্র কুকিং টাইমটা ধরা হয়েছে, অন্যগুলো না। মাত্র 10 মিনিটে এটা কুক হয়ে যাবে, যেহেতু ফার্মের মুরগি আর কাটটাও ছোট ছোট হয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি এবং 4 মিনিটের মতো ভাজা হলে আমি এটাকে নামিয়ে নেব। 4 থেকে 5 মিনিট ভাজলে এটা হাফ সিদ্ধ হয়ে যাবে। নিচে রেখে আবার 4-5 মিনিট ভাজলে মোট 10 মিনিট ভাজলেই চিকেনটা একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তো আমি তেল ছেঁকে তুলে নিব, আর এইভাবে করে যতগুলো চিকেন আছে এগুলোকে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই সাবধানে করবেন, যেহেতু গরম। হালকা একটু ঠান্ডা হয়ে আসলে এগুলোকে একটু থেতলিয়ে নিতে হবে কাঁচা চামচ অথবা টুথপিকের সাহায্যে, যেটা আপনাদের সুবিধা হয়। এই দেখেন এভাবে করে হালকা হালকা করে ভিতরে একটু খোঁচা দিয়ে দিলে হবে কি, যখন আপনি দ্বিতীয়বার ভাজবেন তখন খুব ভালোভাবে ভিতর থেকে ভাজা হয়ে যাবে। সবগুলো চিকেন কিন্তু এই যে হাতের মধ্যে নিয়ে একইভাবে এভাবে করে কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে দিতে হবে। আর চাইলে ওই যে বললাম টুথপিক দিয়ে এই কাজটা করা যাবে। এভাবে করলে হয় কি, বাচ্চারাও খেতে পারে, মানে ভিতর থেকে খুব সুন্দরভাবে হয়, কাঁচা কাঁচা কোনো ভাব থাকে না। তো আমার সবগুলো এইভাবে করে নেওয়া হয়ে গেছে। তো দ্বিতীয়বারের মতো আমি আবার ভেজে নেব। ভেজে নিয়ে এগুলোকে নামিয়ে ফেললেই কিন্তু তৈরি হয়ে যাবে। এটা আপনারা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন বা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন। এভাবে করে কিন্তু ম্যারিনেট করে এটাকে ফ্রিজে আপনি সপ্তাহখানেকের মতো রেখে দিতে পারবেন। দেখা যায় সপ্তাহখানেকের মতো রেখে দিলে 1-2 পিস করে নামিয়ে নামিয়ে এটাকে ভাজতে পারবেন।
আর যখন আপনারা প্রথমবার ভেজে নামিয়েছেন ওই পর্যায়ে একটা ঢাকনাযুক্ত বক্সে কিন্তু ডিপ ফ্রিজ এটাকে মাসখানেকের মতো সংরক্ষণ করা যাবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।